গুড মর্নিং গুড মর্নিং আজকে সকাল সকাল উঠে পড়েছে আজকে আমরা যাচ্ছি চিল্কা অনেক কষ্টে উঠেছি রোজ রোজ এত কষ্ট করছে শ্রী বাবা গুড মর্নিং ওয়েলকাম ব্যাক টু দি চ্যানেল আমরা আজকে যাচ্ছি চিল্কা এসে গেছি বাসে অ্যাকচুয়ালি 6:30 থেকে 6:45 মধ্যে এখানে আসার কথা ছিল কিন্তু জানি না কোনো কারণে এখানে সমস্ত রোড পুলিশ ব্লক করে রেখেছে তাই জন্য অনেক ঘুরে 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 এখানে আসতে হয়েছে এটা স্টেশন ট্রেন স্টেশনের কাছেই একটা বাস স্টেশন বলা যায় আর এসে গেছে আমার তোমরা খেয়ে আসবে আর বাসে এসে বসেও গেছি জায়গা সব ঠিকঠাক সবকিছু এসি বাস কিন্তু যতক্ষণ না ভর্তি হবে ততক্ষণ বোধ হয় ছাড়বে না বা এখনো সব লোক আসেনি কিন্তু ভীষণ খিদে পেয়ে গেছে সকাল মোটামুটি 5:30 উঠেছি আর গতকাল আমি ভোর 3:00 শুয়েছি এখন প্রচন্ড চোখ টোক খুলে আছে আমি ওই জন্য সানগ্লাসটা এখানে পড়ে আছে আমি খুলিনি এখনো চিল্কাতে যেতে 1.5 ঘন্টা টাইম লাগবে প্লাস বাস ছাড়তে আবার কতক্ষণ টাইম লাগবে কোনো ঠিক নেই তাই জন্য চলো চিল্কা যাওয়া যাক এসিটা অ্যাডজাস্ট করে নে দুজনেই এসিটা অ্যাডজাস্ট করে নে এই একটু ঘুরি নড়িয়ে নে তোর পুরো মাথার উপরে না লাগে একটু সাইড করে নে একটু সাইড করে না বাস ডাইরেক্ট হাওয়াটা লাগাস না और ये 3 घंटे 3.5 घंटे के दरमियान आप लोगों को झील के अंदर दिखाई जाती है डॉल्फिन मछली सी माउथ और राजहंस आइलैंड 3 स्पॉट आप लोगों को पानी के अंदर देखने के लिए मिलेगा सी माउथ और आइलैंड एक ही जगह पर लेकिन डॉल्फिन को देखने के लिए आप लोगों को किनारे से 9 किलोमीटर अंदर जाना पड़ेगा बोट में देखकर जाने के बाद डॉल्फिन पॉइंट शुरू होगा तो पहले डॉल्फिन को दिखाएगा दिखाने के बाद बोट का ड्राइवर आपको लेकर चलेगा सी माउथ और राजहंस आइलैंड दिखाने के लिए राजहंस जो आइलैंड होता है चारों तरफ पानी बीच में एक बालू का टापू है उस बालू के टापू को कहते हैं राजहंस आइलैंड आइलैंड का नजारा कुछ ऐसा रहेगा सामने तरफ नजर डालेंगे समुद्र ही समुद्र पीछे नजर डालेंगे चिल्का झील ही झील और बीच में एक बालू के टापू के ऊपर आप लोग उस बालू के टापू के ऊपर आप लोगों का जो बोट का ड्राइवर रहेगा वो कुछ समय देगा आप लोगों को घूमने के लिए जैसे कि 30 मिनट 40 मिनट 45 मिनट जो भी समय देगा बोट का ड्राइवर आप लोग उसी समय के अंदर उस जगह से घूम फिर कर आकर फिर से बोट में बैठ जाएंगे तो ये आइलैंड के ऊपर रहकर आप लोग और एक बेहतरीन नजारा देख सकते हैं और वो होता है सीमा यानी ये झील किस तरह से जाकर समुद्र के साथ संगम होता है ये टोटल जाना आना देखना 3 घंटे से 3.5 घंटे का प्रोग्राम यहाँ का जो सिस्टम होता है यहाँ पर सारे लोग पहले खाना ऑर्डर दे देते हैं ऑर्डर देकर वो चले जाते हैं घूमने के लिए घूम फिर कर आने के बाद ये जो 3 घंटा 3.5 घंटे का समय जो गैप मिल जाता है होटल वालों को उसी के टाइम के अंदर आप लोगों का ऑर्डर के मुताबिक ये खाना बनाते हैं तो आप लोग जो बोटिंग करेंगे ये बोटिंग के रेट चार्ट के बारे में भी आप लोगों को जानकारी देने जा रहे हैं ये सामने जो लाल कलर का जैकेट पड़ा हुआ है देख रहे हैं लाइफ जैकेट उसके उस तरफ देखिए लाल कलर का एक मकान है वो गवर्नमेंट का बोर्ड का ऑफिस है अगर गवर्नमेंट के बोर्ड के ऑफिस से जाकर आप लोग बोर्ड काटेंगे तो आप लोगों को 6 मेंबर को वो एक बोर्ड देंगे 6 लोगों को वो एक बोर्ड अलग करेंगे 6 मेंबर से ज्यादा हो जाएंगे तो दूसरा बोर्ड देंगे तो 6 मेंबर को एक बोर्ड देते और ये 3.5 घंटे का प्रोग्राम दिखाने के लिए वहां पर वो पैसा लेते हैं 4,250 रुपये ध्यान देकर सुनो 4,250 रुपये लेते हैं 4,000 रहेगा आप लोगों का बोटिंग का चार्ज 250 रहेगा आप लोगों का लाइफ जैकेट का चार्ज तो गवर्नमेंट के ऑफिस से जाएंगे तो इतना पैसा आप लोगों को लगता है फिर भी आप लोगों को जो रेट बताए वहां पर जाने के बाद भी आप लोग डायरेक्ट जाकर जानकारी ले सकते हैं लेकिन हमारी पूरी से जितने सारे टूरिस्ट बस निकलती है हर टूरिस्ट बस के अंदर हम लोग शेयरिंग बोट बना लें शेयरिंग बोट बनाने से क्या होगा कि ये पैसा आप लोगों का कम हो जाएगा शेयरिंग बोट बनाने से एक बोट में करीबन 13 से 14 मेंबर रहेंगे ये पैसा आप लोगों को लगेगा पर हेड के हिसाब से जो कि 350 करके लगेगा 350 रुपये लगेगा रहेगा 320 आप लोगों का बोटिंग का चार्ज 30 रुपीज रहेगा आप लोगों का लाइफ जैकेट का टोटल मिलाकर 350 होगा शेयरिंग बोट में जाएगा और शेयरिंग बोट आप लोगों को गवर्नमेंट के काउंटर पर अलाउड है शेयरिंग बोट सिर्फ हम बनाएंगे इसलिए जो मेंबर शेयरिंग में जाना चाहेंगे वो मेरे पास आकर एक फैमिली का मेंबर है उसका एक नाम और एक फोन नंबर देंगे मेरे पास नाम होगा और जो किसी के साथ जाना नहीं चाहते गवर्नमेंट का काउंटर आप लोगों को दिखा दिया वहां से काट कर जा सकते फिलहाल चलिए होटल के पास आइए
অফিস এখানে গিয়ে বোটের জন্য কথা বলতে হবে। টয়লেটও আছে, চল টয়লেট যাবি। তো যাবি স্ত্রী, টয়লেট যাবি? কিরকম ফিল হচ্ছে দাদা আপনার? গরম গরম, ব্যাংকক ব্যাংকক টাইপের লাগছে না? ব্যাংকক কি গরম হয়? বেশ, জলের ওপর গরিবের ব্যাংকক। শ্রীর আবার খিদে পেয়ে গেছে, এতক্ষণ বলেনি জানে না? সেই দ্বীপে নিয়ে গিয়ে মাছ ভাজা খাওয়াবো চল। আর আমরা এখন ওয়েট করছি, এই দেখো সব এক একটা বোট ভর্তি হওয়া শুরু হয়েছে। আমাদের নাম্বারের জন্য আমরা ওয়েট করছি। এই দেখো কোথায় ডাকছে, কে ডাকলো? তাই ও এবার নাম, মানে ওই স্কুলের নাম ডাকছে। এবার একটা একটা করে স্টুডেন্ট প্রেজেন্ট দেবে। আমরা বোটে বসে পড়েছি, অন্য একটা নৌকার মাঝি এসে এই বোটটা চালু করে দিল, তারপর আবার লাফিয়ে কি সুন্দর পাশের নৌকা চলেও গেল ম্যাজিকের মতো। মানে এদের কাছে জল নৌকার নড়াচড়া কোনো ব্যাপারই না। আপাতত আমরা কিনারাতেই আছি, কিন্তু নৌকাটা ভীষণ নড়ছে, অনেক মেম্বার আছে এর মধ্যে, তার মধ্যে কিছু বাচ্চা আছে, তারা একটু বেশি নড়াচড়া করছে। একজন মা বাবা তার ছেলেকে নিয়ে এসেছেন মহারাষ্ট্র থেকে, যথেষ্টই বয়স তাদের। তাছাড়া দুটো ফ্যামিলি এসছে, সম্ভবত বন্ধু, আর আছি শান্তনু, ওদিকে আমার ভাই আর স্ত্রী, আর দুটো ছোটো ছোটো বাচ্চাও আছে যারা কোথায় আছে জানি না, সেই সাথে একটা কাপলও আছে যারা ছবি তুলতে ব্যস্ত আর আমরা দেখতে ব্যস্ত। আগের বার এসেছিলাম, প্রচুর ছবি টবি তুলেছি নিজেদের, এবার যতটুকু তুলব সেটা হলো চিরিকার। এখন এভাবে দেখাই, আগে আমরা পুরো এই নেমে দেখতাম, দেখেছি দেখেছিস রে? ₹500 বড় বড় 500 ওই 150
नहीं खाना। एक क्रैब का बोल रहे हैं 500, चिंगड़ी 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 400, साढ़े 400। बहुत होटल में ज्यादा पैसे लेंगे ना, সমুদ্র দিনে চারটে করে ডাব খাওয়াবো। অনেক কষ্টে খেয়েছি ডাব, ডাব ভালো লাগে না, এরকম বাচ্চা আমি দেখিনি। আমাকে অনেক কষ্ট হয়েছে। চলো এবার তোমাকে সমুদ্র দেখাবো। সমুদ্র হ্যাঁ দারুণ লাগছে কিন্তু দেখতে, যদিও প্রচন্ড রোদ। এই এর ভেতর দিয়ে ঢোকা যাবে, কি দারুণ দেখ। কত মানুষ যাচ্ছে ভেতরে, হ্যাঁ উঠে দে, দারুণ লাগছে কিন্তু। চলো একটু ভেতরে ঢুকেই আসি, এক ঘন্টা সময় আছে এই আইল্যান্ডে। বাহ কি দারুণ, হ্যাঁ ফটো সেশন কমপ্লিট। শান্তনু বলেছে আগে জানলে আরো চারটে টি শার্ট আনতো, দিয়ে চেঞ্জ করে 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 ছবি তুলতো, তাই তো? কি দারুণ ছবি উঠেছে। এদিকে নিচের অবস্থা দেখো, ডাব ঝাপ খোলা পতলা যা পেরেছে সব নিচে। চলো চলো আমরা এখন যাচ্ছি সমুদ্র আর চিল্কা হ্রদ যেখানে মিশেছে, তাই তো বোধহয় বললো, সেটা দেখতে। আজ থেকে মোটামুটি 10 বছর আগে দেখেছিলাম, আমার মেমোরি থেকে পুরো হাওয়া হয়ে গেছে, ইরেজ হয়ে গেছে, কিচ্ছু মেমোরিতে নেই। কিন্তু হেভি রোদ, ওরে কি রোদ কি রোদ, আবার বালি এখানে। আর এখানে ভাই ভেবেছিলাম মাছ টাছ খাবো, মানে প্রচুর দাম, প্রচুর দাম। একটা কাঁকড়ার দাম বলছে 500 টাকা, মানে আমরা আছি 1, 2, 3, 4 জন, চারজনের 500 মানে 2000 টাকা শুধু একটা করে কাঁকড়া। আমি বললাম রক্ষে করো, ওই 2000 টাকা দিয়ে আমাদের পুরীতে গিয়ে দুদিন মাছ খাওয়া হয়ে যাবে। ওরে বাবা, দারুণ ছবি আসতো, মানে সিনেমেটিক ভিউজ আসতো প্রচুর আছো, কিন্তু এত রোদ আর গরম না যে সহ্য করা যাচ্ছে না। চল চল দাঁড়ালি কেন, চল চল। এই দেখো আমি দুটো জিনিস পেয়েছি, ড্রাই হয়ে গিয়ে নিচে পড়ে, এটা ডেকোরেশনের কাজে খুব লাগে, আমি যাওয়ার সময় আরও 2-4টে নিয়ে যাব। একটু বড় সাইজ খুঁজছি অ্যাকচুয়ালি, বেশ টি টেবিলের ওপরে সাজানোর জন্য দারুণ হয়। আর সেই সাথে একটা খুব সুন্দর ঝিনুক পেয়েছি, দেখো সুন্দর একটা ঝিনুক পেয়েছি। কত পেয়েছিস, আমিও পেয়েছি একটা দুটো। বা ঘুরিয়ে বেড়াচ্ছে, আমি সব ছোট গুলো কালেক্ট করছি, বা বড় বড় মহারাষ্ট্র মম্মি পাপা হ্যাঁ ক্যা মর্নিং আছে আচ্ছা হ্যাঁ এই ঝাউ গাছের এইরকম এগুলো থাকে, এই দেখ এগুলো সিরিয়াসলি খুব মজার, কি দেখ ভাঙতে পারলে হাত কেটে যাবে, এই দেখ ঘুরিয়ে ঘুরিয়ে কর, দেখ
আঙুল ঘুরে যাবে, কত আছে এই দেখো ভর্তি। মানে আমার মাথায় আজবাজব চিন্তা আসে সাজানোর, ঘর সাজাবার জন্য। খোঁচালে না, ওরা ভাবলো এ কি মহিলা কি কুড়িয়ে বেড়াচ্ছে। কি লাগলো লাগলো, চল কি হলো তবে? চম্মা পড়ে গেছে, চম্মা চলো হো গিয়া ঘুম না। এই কোন দিকে চোখ দিচ্ছিস রে? চলো হয়ে গেল ঘোড়া, টাটা টাটা চিল্কা, টাটা। কত ফুল ফুটেছে দেখ, কাগজ ফুল কি দারুণ, কাগজের মতো স্ট্রাকচার গুলো। ইন্টেলিজেন্ট শার্ট, খাবার যে যার হাতে খাবার দেখছে তার কাছে চলে যাচ্ছে। এখনই একটা লোক কেক নিয়ে যাচ্ছিল, তার পেছন পেছন গিয়ে কেকটা নিয়ে তবে ছাড়লো। কেমন ঘুরলে চিল্কা? একদম ভালো না, একটা ডলফিনও দেখতে পাইনি। কেমন ঘুরলে চিল্কা তোরা? ভালো ঘুরেছি, কিন্তু ডলফিনই দেখতে পেলাম না। ডলফিন দেখতে পেলাম না, তারপরে কাঁকড়ার এত দাম খেতে পারলাম না। একটা কাঁকড়ার দাম 500 টাকা, কে নেয় কে নেয়? আমাদের বহরমপুর পাওয়া যায় 10 পিস চিংড়ির দাম 450 টাকা, তাও এই টুকুটুকু চিংড়ি, এই ঠিক এই সাইজটা হবে। 10 পিস চিংড়ি বলে রান্না করে দেবো। তা আমিও ভাবছি বাড়ি গিয়ে যখন রান্না করার জন্য তোমাকে টাকা দেবো, পার কাঁকড়ার দাম দেবো 500 টাকা। না ঠিক আছে, আমাদের কাঁকড়া গুলো তো ছোট ছোট, 100 দিও না। সত্যি খুব ভালো মানে ঘুরেছি, ডলফিন দেখা যায় না। আমরা আগে একবার এসেছিলাম, শ্রী তখনও হয়নি, তখন ডলফিন দেখেছিলাম, যেটা আমার মেমোরি থেকে ইরেজ হয়ে গেছে, শান্তনুর আছে মেমোরিতে। আমার মনে আছে আমরা গোয়ার কোকোয়া বিচে ডলফিন দেখেছিলাম। ডলফিনটা পুরো আমাদের বোটের পাশ দিয়ে এরকম ভাবে লাফাতে লাফাতে যাচ্ছিলো, কিন্তু মজার কথা তখন আমি ব্লগিং করতাম না, ছবি তোলা বা ভিডিও করার অতটাও সব তখন মাথায় আসতো না বা করতাম না। আমি নিজে খুব এনজয় করেছি, আবার যাব গোয়া। আমরা সব যা যা ঘুরেছি সেগুলো আবার রিপিট করব। পুরী স্টেশন, এটা রেল স্টেশন, কি সুন্দর করে সাজানো। চিল্কা থেকে ফিরে মোটামুটি এক ঘন্টা মতো একটু রেস্ট করেছি, এবার আমরা যাচ্ছি সি বিচে। শ্রীর কি ইচ্ছে শ্রী বিচে যাওয়ার, তাই না? শ্রীর চুল টুলগুলো সব কেমন হয়ে গেছে? বাঁধা ছিল অনেকক্ষণ ধরে, তো চুলগুলো একদম এদিক ওদিক হয়ে গেছে, আমি এখন আর বেঁধে দিইনি। আর এখান থেকে সি বিচটা একবার দেখো, কার ঘরে বসে থাকতে ইচ্ছে করবে, কত আলো। চলো যাওয়া যাক, চলো যাওয়া যাক, চলো চলো চলতে হে, চলো চলতে হে, এটা একটা ডায়লগ আছে। এই দেখো শ্রী আবার বাবলস ফাবলস ফুলিয়ে এক একার করে দিয়েছে, কিন্তু কিছু দেখা যাচ্ছে না। আমার অ্যাকচুয়ালি আমার হাতে পায়ে ব্যথা করছে, কিন্তু সমুদ্রের এত সুন্দর একটা মানে ব্যাপার যে যেতেই হবে, না গেলে নয়। এমনকি আমার মা বাবাকেও জোর করেছি, চিল্কাতে তো মা বাবা যায়নি, মা ওরা বাড়ি রুমেই ছিল, তা আমি বললাম চলো অনেক হলো যাই সি বিচে, সেখানে গিয়ে চা খাবো, দারুণ চা করে কম দুধ। কোথায় গেল, কি হলো, কি আওয়াজ হলো রে,
যাই হোক, কম চিনি দিয়ে দারুণ দুর্দান্ত চা করে, তো চাটা খেতেই হবে। ওরা বেরিয়ে গেছে? না, বেরোয়নি। চলো বাবা, চলো।